তুমি চলে যাওয়ার পর আমি অনেক চেষ্টা করেছি তোমার মায়া থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি পারিনি। প্রতিবার আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ার কাছে। মনকে অনেক বোঝাতে চেয়েছি যে ছেড়ে গেছে তাকে ভেবে কেন দিনগুলো নষ্ট করিস, কিন্তু আমি ব্যর্থ হয়েছি মনের কাছে। আমি কিছুতেই তাকে বোঝাতে পারি না তুমি আর আমার হবে না, তুমি এখন অন্য কারো। মনের সাথে চোখের সম্পর্কটাও যেন খুব গভীর, তাই তো তোমার কথা মনে হলে তোমাকে ভেবে সে কাঁদতে থাকে। কিছুতেই তাকে থামানো যায় না। নিজের টুট চেপে চোখ দুটো দৃষ্টি সম্পূর্ণ মেলে দিয়ে চোখের আয়তন বড় করার চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তবুও চোখের জল আটকাতে পারিনি, সে তোমার নামেই জোরে পড়েছে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, আমার এই যে নিজের দেহ, অথচ আমার কোনো বারণ সেই শোনে না। শুনে না আমার মন, শুনে না দুই নয়ন। নিজেকে খুব শূন্য শূন্য মনে হয়। কাছা থেকে পাখি উড়ে গেলে শূন্য কাছা যেমন থাকে, ঠিক তেমনই বেঁচে আছি আজ আমি শূন্য দেহ নিয়ে। যতবার আমি দূরত্ব বাড়িয়েছি ততবার আমি আরো বেশি কষ্ট পেয়েছি। ভেবেছিলাম চোখের আড়াল হলে হয়তোবা মনের আড়াল করা যাবে, কিন্তু না, আমি পারিনি। আরো অনেক বেশি যন্ত্রণা অনুভব করেছি বুকের মাঝে। মন শুধু বলে উঠেছে দূরত্ব না বাড়লে অন্তত তার মায়ায় মুখটা একটিবার হলো দেখা যেত, মন প্রশান্তি পেত। তোমার মায়ায় এতটাই ডুবে গেছি যে তুমি অন্য কারো হয়ে যাওয়ার পরও আমি তোমাকে এখনো বলতে পারছি না। আমি পারছি না তোমার খুব কাছে যেতে, আমি পারছি না একটু দূরে যেতে। এমন এক দুটানার ভিতর পড়ে আছি, না পারছি ঠিকঠাক বাঁচতে, না পারছি মরতে। খুব কষ্ট হয় আমার, জানি তুমি বুঝবে না। তাই আমার আজকাল মনে হয় তোমাকে ভালোবাসতে আমি ব্যর্থ হয়েছি তোমাকে স্বপ্ন দেখাতে, তোমার হাতটা ধরে রাখতো আমি ব্যর্থ হয়েছি। তুমি পাশে না থাকলেও আমার মন, আমার চোখ, আমার ভাবনা সব কিছুতে চলে আজকাল তোমার রাজত্ব।